হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং উইথ তাসিন। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে এগ ফ্রাইড রাইস রেসিপি। এভাবে এগ ফ্রাইড রাইসটা বানিয়ে নিলে ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমি যে প্রসেসে এই ফ্রাইড রাইসটা বানিয়েছি, এই রেসিপি ফলো করে এগ ফ্রাইড রাইসটা বানিয়ে নিলে একদম ঝরঝরে হবে আর একদম পারফেক্ট ফ্রাইড রাইস তৈরি হবে। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ফ্রাইড রাইসটা তৈরি করব। ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি প্রথমে চুলা একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি 2 থেকে 3 টেবিল স্পুন পরিমাণ তেল। এরপর দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ ঘি। এরপর তেল আর ঘিটা ভালো করে গরম হয়ে গেলে চুলার আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রেখে প্রথমে আমি ডিমটাকে ঝুরি করে নেব। এখানে আমি 2টো ডিম আগেই ফেটিয়ে রেখেছি। এরপর ফেটিয়ে নেওয়া ডিমটা ঘি আর তেলের মধ্যে দিয়ে একটু শক্ত হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে ঝুরি করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডিমটাকে আমি ঝুরি করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়া। এখানে ডিমটা ফেটিয়ে নেওয়ার সময়ও আপনারা গোলমরিচ গুঁড়া আর লবণটা দিতে পারেন। আমি ভুলে গিয়েছি, এজন্য এই পর্যায়ে দিয়ে দিলাম। এ পর্যায়ে দিলেও ডিমের ঝুরির মধ্যে গোলমরিচ গুঁড়া আর লবণটা মিশে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি ডিমের ঝুরিটাকে ভেজে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারের সাহায্যে ডিমের ঝুরিগুলোকে উঠিয়ে নেব। এরপর সেই একই প্যানে দিয়ে দেব 1 ইঞ্চি পরিমাণ চপ করা আদা, দিয়ে দেব 3-4টার মতো রসুনের কোয়া চপ করা। এরপর আদা আর রসুনটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না আদা আর রসুনের সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। ততক্ষণ পর্যন্ত আমি চপ করা আদা আর রসুনটাকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব 3-4টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও আমি কুচি করে নিয়েছি। এরপর পেঁয়াজ আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব 1/2 কাপ পরিমাণ লাল ক্যাপসিকাম, দিয়ে দেব 1/2 কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব 1/2 টিস্পুন পরিমাণ গোলমরিচ গুঁড়া। এরপর সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে একটু মিক্স করে নেব আর মিক্স করতে করতে ভেজে নেব। এই ক্যাপসিকামগুলোকে আমি বেশি ভাজবো না। ক্যাপসিকামের ক্রাঞ্চিনেস থাকা অবস্থায় আমি দিয়ে দেব সস। এখানে আমি এই সসটাকে হোয়াইট ভিনেগার, টমেটো সস আর সয়া সস দিয়ে তৈরি করে নিয়েছি অফ ক্যামেরাতে। এরপর আমি সসগুলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে দিয়ে দেব আগে থেকে রান্না করে নেওয়া রাইস। এখানে আমি চিনি গুঁড়া রাইসটাই ব্যবহার করছি। এরপর আমি রাইসটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে রাইসগুলাকে সবজির সাথে মিক্স করে নেব। আর এ পর্যায়ে চুলা আঁচটাকে একদম বাড়িয়ে দিয়েছি, কারণ রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইসটা একদম চুলা আঁচটাকে বেশি আঁচ রেখে তৈরি করে নিতে হয়। চাইনিজ খাবারগুলো বিশেষ করে চুলা আঁচটাকে বাড়িয়ে দিয়ে তৈরি করতে হয়। তো ভিউয়ার্স, এরপর আমি সবগুলা রাইস সবজির সাথে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দেব ডিমের ঝুরি। এরপর ডিমের ঝুরিটা দিয়ে আমি আরও একবার ভালো করে রাইসের সাথে মিক্স করে নেব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সহজে আমাদের রেস্টুরেন্ট স্টাইলে এগ ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেল। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। এরপর আমি ফ্রাইড রাইসটাকে সার্ভ করে নেব। তো ভিউয়ার্স আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই রেস্টুরেন্ট স্টাইলে এগ ফ্রাইড রাইসটা যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ট্রাই করেন তাহলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। থ্যাঙ্কস ফর ওয়াচিং। আসসালামু আলাইকুম।